আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। জয় ভূষণের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে আমি যে ফ্রিজটি নিয়ে আলোচনা করব এটা ভীষণের একটি ফ্রিজ। এই ফ্রিজটির নাম 252 লিটার ডালিয়া রেড কালার ফ্রিজটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক, প্রথমে আমি ডালিয়া রেড কালার ফ্রিজটা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে। দর্শক, আমাদের এই ফ্রিজটা মডেল হচ্ছে BSN 252 লিটার ডালিয়া রেড। দর্শক, আমি এই ফ্রিজটার যদি ভিতরটা আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরটা উপরে নরমাল, নিচে ডিপ। ডিপে আমাদের অন্যান্য ফ্রিজের চেয়ে আমাদের এই ফ্রিজের ডিপটা একটু বড় এবং ডিপে ড্রয়ার আছে। এই যে দেখতে পাচ্ছেন ডিপে 4টা ড্রয়ার রয়েছে। দর্শক, ফ্রিজের যদি ডিপে ড্রয়ার থাকে তাহলে এর সুবিধা অসুবিধাটা কি? দর্শক, ডিপে ড্রয়ার থাকলে আপনি মাছ বা মাংস সাধারণত আমরা ডিপে রেখে থাকি। মাছের একটা ফ্লেভার থাকে, মাংসের একটা ফ্লেভার থাকে, দুইটা ফ্লেভার কখনোই এক হয় না। ড্রয়ারের কারণে আপনি যদি মাছের একটা ড্রয়ার করেন এবং মাংসের একটা ড্রয়ার করেন তাহলে দুইটার যে মাংসের এবং মাছের একটা গন্ধ থাকে, এই দুইটা ফ্লেভার একসাথে হলে একটা বিশ্রী গন্ধ সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে ড্রয়ার ফ্রিজে এগুলো হয় না। আর আমাদের এই ড্রয়ারটা 100% ফুড গ্রেড প্লাস্টিকের ড্রয়ার এবং এই ড্রয়ারটা হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, কারণ এটা একটা ফুড গ্রেড প্লাস্টিকের ড্রয়ার। এটা সহজেই বড় কোনো আঘাত ছাড়া এটা সহজে ভেঙে যাবে না। আর আমাদের প্লাস্টিকগুলা বা আমাদের ফ্রিজে কেন ড্রয়ার নষ্ট হয়ে যাবে না? কারণ অন্যান্য ফ্রিজে এই ড্রয়ারগুলো থাকে চাচের ড্রয়ারগুলো বেশি দিন ইউজ করলে খুব সহজেই নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়। আর এই ড্রয়ারগুলো প্লাস্টিকের হওয়াতে ড্রয়ারগুলো নষ্ট হয় না। আর আমাদের ডিপে এত পরিমাণ জমাট বেঁধে বরফ হবে না। জমাট বেঁধে বরফ না হওয়ার কারণে ড্রয়ারগুলো খুব স্মুথলি কাজ করে থাকে। তাই আমাদের ড্রয়ারগুলো অনেক দিন লংজিভিটি বা অনেক দিন টিকসই হয়। দর্শক, আমি যদি আপনার এটা নর্মালটা নিয়ে আলোচনা করি, সাধারণত একটা কমপ্লেন না, একটা আসে যে নর্মাল দিয়ে পানি পড়ে। পানি পড়ার একটা কারণ হলো কি, আমাদের ফ্রিজের এই পিছন দিকে একটা ফুটা থাকে। এই ফুটা দিয়ে যদি পানিটা নর্মালি পানিটা পাস হতে না পারে বা বাহির হতে না পারে, তাহলে যে কোনো খাবার বা কোনো খাদ্যপণ্য ওই ফুটার মধ্যে আটকে থাকে, তাহলে এটা নিচের দিকে পানিটা যেতে পারে না। সেই ক্ষেত্রে ডিপের নর্মালটা এই জায়গায় পানিটা জমাট বেঁধে যায়। দর্শক, আপনারা সবসময় ফ্রিজ ইউজ করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে আপনার পিছনের নর্মালের পিছনের যে পাঁচ করা আছে সেই পাঁচটা জমাট বেঁধে গেছে কিনা, বা ওই পাঁচটার মুখে কোনো কিছু জমে আছে কিনা, কোনো খাদ্য। এটা আপনার একটা সতর্ক অবলম্বন থাকতে হবে। দর্শক, আমি যদি আমাদের এই ফ্রিজের গ্যাসকেট বা ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে বলি, আমাদের এই ফ্রিজটা 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, 4 বছর অল পারপাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। দর্শক, আমাদের এই ফ্রিজটার যে কোনো সমস্যা হলে সার্ভিসটা পাবেন হোম সার্ভিস, এবং আমাদের একটা স্পেশাল সার্ভিস আছে। সেই স্পেশাল সার্ভিসটা হলো পিক আপ সার্ভিস। আমাদের পিক আপ সার্ভিসটা এরকম, যে কোনো ফ্রিজ যদি আপনার মেজর কোনো প্রবলেম হয়, আমাদের দক্ষ টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে সমাধান করতে না পারে প্রবলেমটা, তাহলে আমাদের এই ফ্রিজটা আমাদের টেকনিশিয়ান একটা ফর্ম আপনাকে লিখে দিয়ে আসবে। আমাদের এই ফ্রিজটার জন্য আমাদের একটা পিক আপ ভ্যান একটা ফ্রিজ নিয়ে, কোম্পানির একটি ফ্রিজ নিয়ে আপনার বাসায় চলে যাবে। আমাদের কোম্পানির ফ্রিজটা আপনার বাসায় দিবে। আমাদের কোম্পানির ফ্রিজে আপনার ফ্রিজের খাবার দাবার সব আমাদের কোম্পানির ফ্রিজে রাখবেন এবং আপনার ফ্রিজটা আমাদের পিক আপ ভ্যানটি নিয়ে আসবে। সার্ভিস করার পর আবার আপনার বাসায় আপনার ফ্রিজটা দিয়ে আসবে এবং আমাদের ফ্রিজটা নিয়ে আসবে। এইটাকে বলে পিক আপ সার্ভিস। একমাত্র বাংলাদেশের আমাদের কোম্পানি এই সার্ভিসটা দিয়ে থাকে এবং টোটালটা ফ্রি করে থাকে। দর্শক, আমি যদি এটার ব্যবহারকৃত কিছু যন্ত্রাংশের নাম বলি এবং এটাতে কি ব্যবহার করা হয়েছে। দর্শক, এটাতে আমাদের যে কনডেন্সারটা ইউজ করা হয়েছে এটা 100% কপার কনডেন্সার, এবং কম্প্রেসারের যে গ্যাসটা ইউজ করা হয়েছে এটা R600 গ্যাস। দর্শক, আমি আপনাদের এটার যদি পাওয়ার ওয়াট বলি, ইন পাওয়ার ওয়াট, এটা 90 থেকে 95 এটার পাওয়ার ওয়াট।
এবং 100% কপার কনডেন্সার হওয়ার কারণে এবং R600 গ্যাস ব্যবহার করার কারণে আমাদের ফ্রিজে খুব দ্রুত কুলিং হবে। এবং এটাতে যে গ্যাসকেটটা রয়েছে এটা অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট। এই গ্যাসকেটটা একটা ফ্লেক্সিবল গ্যাসকেট। ফ্লেক্সিবল গ্যাসকেট হওয়ার কারণে এই গ্যাসকেটটা যদি কখনো 4 থেকে 5 বছর বা যদি কখনো আপনার এই গ্যাসকেটটা নষ্ট হয়ে যায় আমাদের কাছে কমপ্লেন করলে বা জানালে আমরা এই গ্যাসকেটটা চেঞ্জ করে নতুন গ্যাসকেট দিতে পারবো। এবং এই গ্যাসকেটটা খোলা যায়, দেখতে পাচ্ছেন দর্শক, এই গ্যাসকেটটা খোলা যায়। এবং আমাদের ফ্রিজের ভিতরে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক। আপনার আত্মবিশ্বাসে আমাদের ফ্রিজটা কিনতে পারেন, কারণ এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক। খাবার আপনার সুরক্ষিত দায়িত্ব আমাদের ফ্রিজে। আমাদের ফ্রিজে খাবার কখনো মান নষ্ট হয়ে যাবে না, খাবার সতেজ থাকবে, খাবারের মান এবং টেস্ট সমান থাকবে। আপনার আমাদের ফ্রিজটা যদি ভালো লাগে এবং আমাদের কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যদি কারো আমাদের ফ্রিজটা ক্রয় করতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ক্যাশ যদি হয় আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস দিতে বা ডেলিভারি করতে পারবো দর্শক। আর যদি কিস্তিতে নিতে চান তাহলে আপনার নিকটবর্তী আমাদের যে ব্রাঞ্চগুলো আছে বা শোরুমগুলো আছে সেই শোরুম থেকে আপনি নিতে পারবেন। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে এবং ভীষণের নতুন নতুন পণ্য দেখার আপনার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।